আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মাই নেচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলে ক্লিক করুন এবং আমার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে থাকুন। ধন্যবাদ। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।